এনে নে খেয়ে নে দেখি খা খা হাই আর একটা এসছে খেয়ে নে হাই তার কাছে গিয়েছে আই আর একজনে গেল এই তোর দিচ্ছি আয় নলু আয় নলু আয় রে এর জন্য সে লুক হচ্ছে নলু আয় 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 চলে আয় আয় নলু আয় ও বাবা হায় তার বিস্কুটটা সে খাতে আছে তার বিস্কুট নিয়ে নে চলে আয় তার বিস্কুটটা সে নিয়ে নিল তো বদমাইশ এর বিস্কিট সে নিয়ে নিল উপকারের দাম নেই তার গালে তুলে খাইয়ে দিল সে তার বিস্কিট আয় গলু আয় চলাই আয় দে ভাই চলাই তুই চলাই আয় না তাকে উপকার করে গালে খাই দিতে গেল সে তার বিস্কিট নিয়ে নিয়েছে এবার সে লুকোচ্ছে স্বার্থপর খুব স্বার্থপর নলু গলু আয় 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 চলাই তোকে দেবো আয় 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 চলাই তোকে দেবো চলাই আয় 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 ও স্বার্থপর খুব চলাই হ্যাঁ রাগ করে চলে গেছে হ্যাঁ দেখতে পাচ্ছিস কেরম শয়তান